ওই তো মোটকো এখানে খাবার নিয়ে বসছে, আজকে ডিল মেরে ওর সব খাবার ফেলে দিব। ইয়া আরে আরে আমার খাবারে কে ডিল মারলো দেখি তো খুঁজে। ওরে এখন তাড়াতাড়ি জামাটা রেখে লুকিয়ে পড়ি। আরে এখানে এই জামাটা কার? শালা আমার খাবারে ডিল মারা ধরতে পারলে আজকে খবর আছে। মোটকো তো জামাটা নিয়ে গেছে, এবার এই প্যান্টটা চিকনাকে দিয়ে ওকে ফাঁসিয়ে দিব। এই চিকনা এই দিকে আয়, এই দেখ তোর জন্য কত সুন্দর একটা প্যান্ট নিয়ে এসেছি। ইয়েস আমি এটা এখনই পরবো। চিকনা এর জামাটা ওই দেখ মোটুর কাছে, যা নিয়ে আয়। বলদ চিকনা যা, এবার বুঝবি। মোটু ভাই এই জামাটা আমার, দাও আমার জামা। বন্ধুরা এবার মোটকো চিকনার কি অবস্থা করলো সেটি দেখার আগে একটি প্রশ্নের উত্তর দিন। আপনার কাছে সামান্য কিছু টাকা নাকি মাকে বেশি প্রয়োজন? আমার মতো যারা যারা মাকে বেশি প্রয়োজন তারা ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে যাবেন। এই চিকনা কোথায় যাস? দাঁড়া, তুই আমার খাবার ফেলে দিয়েছিস, আজকে তোকে সাইজ করবো। ওরে মোটু ভাই আমি কিছু করিনি, সব বাটকো করছে।